হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, ওয়াও, অনেক সুন্দর একটি হলুদ কালারের ফায়ার সার্ভিস রেস্কিউ ট্রাক। ওয়াও, নাইস একটি রেস্কিউ ট্রাক। তো বন্ধুরা, এটি কিন্তু অনেক সুন্দর একটি ট্রাক। তো এই ট্রাকটি আমরা এখন আমাদের বাস্কেটে রাখি। তো বন্ধুরা, আমরা কিন্তু নেক্সটে আরেকটি টয় ভেহিকেল দেখতে পাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর একটি ডাবল ডেকার বাস। বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক সুন্দর এবং অনেক কালারফুল একটি ডাবল ডেকার বাস। এই ডাবল ডেকার বাসটি আমরা এখন আমাদের বাস্কেটে রাখবো। তো বন্ধুরা, চলে দেখি সামনে কি টয় ভেহিকেলস আছে। ওয়াও, আরেকটি টয় ভেহিকেলস কিন্তু আমরা পেয়েছি। ওয়াও, অনেক সুন্দর একটি কাভার ভ্যান। বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই কাভার ভ্যানটি কিন্তু অনেক সুন্দর। এটি মাল লোড এবং আনলোড করার একটি জায়গা। তো আমরা সামনে দেখি। ওয়াও বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একটি ঝোপের পাশে একটি মিক্সচার ট্রাক, হলুদ কালারের একটি মিক্সচার ট্রাক কিন্তু। ওয়াও, অনেক সুন্দর এই ভেহিকেলসটি। তো বন্ধুরা, আমাদের আরও টয় ভেহিকেলস আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি আরেকটি ঝোপে। ওয়াও, অনেক সুন্দর একটি রেসিং কার। তো বন্ধুরা, তোমরাও দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি রেসিং কার। তো দেখি নেক্সট আর কি টয় ভেহিকেলস আছে। তো বন্ধুরা, নেক্সটে কিন্তু আরেকটি ঝোপের পাশে দেখতে পাচ্ছি জর্ডেন বাস। ওয়াও, অনেক সুন্দর একটি বাস, অনেক কালারফুল, নাইস বাসটি। এই বাসটি আমরা এখন বাস্কেটে রাখবো। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওয়াও, অনেক সুন্দর এবং অনেক কালারফুল মিক্সচার ট্রাক। এই মিক্সচার ট্রাকটি আমরা এখন বাস্কেটে রাখি এবং পরবর্তী যে ভেহিকেলসগুলো আছে সেদিকে আমরা যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটি ঝোপের পাশে অনেক সুন্দর একটি ট্যুরিস্ট বাস। ওয়াও, অনেক সুন্দর এবং অনেক কালারফুল ট্যুরিস্ট বাসটি। এই ট্যুরিস্ট বাসটি আমরা বাস্কেটে রাখি এবং আমরা সামনের দিকে আগাই। তো বন্ধুরা, আমরা কিন্তু আরেকটি অনেক সুন্দর কালারফুল ভেহিকেলস দেখতে পাচ্ছি। ওয়াও, এটু কিন্তু একটি হলুদ কালারের ড্রাম ট্রাক। নাইস একটি ড্রাম ট্রাক। এই ড্রাম ট্রাকটি আমরা বাস্কেটে রাখি। তো বন্ধুরা, আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করো। গুড বাই।